করবেন বা বয়েল করবেন, এই যে মাইক্রোওয়েভ লেখা আছে এটাকে প্রথমে প্রেস করবেন। 901 সিলেক্ট, এই যে অ্যারো দুটো দেওয়া রয়েছে লেস দ্যান গ্রেটার দ্যান, এটা হচ্ছে গ্রেটার দ্যান প্রেস করলে আপনার টাইম বাড়বে 10 সেকেন্ড করে। ঠিক আছে, গরম করতে আপনার 30 সেকেন্ড বা ম্যাক্স টু ম্যাক্স 1 মিনিট থেকে 1.5-2 মিনিট মতো লাগবে, তার বেশি লাগবে না। আমি 1 মিনিট দিলাম। শেখাচ্ছি এই সাউন্ডটা বন্ধ হবে তারপর দরজা খুলবে। ঠিক আছে, নেক্সট আসছি। এবার ধরুন আপনার তাড়াহুড়ো রয়েছে, আপনি তাড়াতাড়ি গরম করতে চাইছেন, সেক্ষেত্রে আপনি ডাইরেক্টও গরম করতে পারবেন। এখানে +30 দেওয়া রয়েছে, +30 মিনস এখানে আপনার এটা শুধু আপনি গরমের জন্য অনলি ফর ইউজ করতে পারবেন। 30 সেকেন্ড করে একবার প্রেস করলে 30 সেকেন্ড, আবার প্রেস করবেন 30 সেকেন্ড করে, এটা আপনার টাইমিং নেই, জাস্ট স্টার্ট করে দেবেন। মিনিট নেই না যে একবারে 10 মিনিট? না না না, ওটা আপনাকে প্রেস করে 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 অন্যগুলোতে থাকে যেরকম একটা 10 মিনিট 10 সেকেন্ড, এটা আপনাকে এই আপনার সিলেক্ট বাটনটাকে প্রেস করে এই বাটনটাকে দেখিয়ে দিচ্ছে আপনাকে। প্রেস করলেন তো, এবার এটাকে চেপে ধরে রাখুন 1 মিনিট করে বাড়বে। ও চেপে ধরে রাখলে 1 মিনিট করে বাড়বে। আচ্ছা আচ্ছা, এবার আসছে গ্রিল। গ্রিল যখন করবেন, গ্রিলের জিনিসগুলো, গ্রিলিংয়ের জিনিসগুলো, গ্রিলের জিনিসগুলো করতে হবে দেখুন পারবে। আচ্ছা, গ্রিল যখন করবেন আপনাকে দুটো দিয়েছে, একটা হাই র্যাক একটা লো র্যাক, যেটা আপনার ইচ্ছা এখানে বসিয়ে নেবেন। প্লেটের উপরে যা কিছু হবে এটার উপরে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার মাস্টার প্লেট, এর উপরে সব কিছু হবে। স্ট্যান্ডটাকে বসিয়ে নিয়ে এখানে গ্রিল অপশন আছে, এটাকে প্রেস করবেন। ঠিক আছে, প্রেস করে এখান থেকে টাইম সেট করবেন, করে স্টার্ট। আচ্ছা, নেক্সট হচ্ছে গ্রিলটা আপনার তন্দুর বা পোড়া টোড়া বা টোস্ট যদি করতে চান সেই ক্ষেত্রে ইউজ করবেন। নেক্সট হচ্ছে কনভেকশন। কনভেকশন হচ্ছে যে কোনো বেক জাতীয় কেক, ইডলি টিডলি যদি বানাতে চান কনভেকশনে বানাতে পারবেন। কনভেকশনটা প্রেস করলে প্রথমে 180 দেখাবে, তো এটাকে প্রথমে ফ্রিহিট করে দিতে হবে। ফ্রিহিট করবেন যখন, কনভেকশন প্রেস করে শুধু স্টার্ট। টাইম দিতে হবে না? কিছু টাইম দিতে হবে। আমি কত টাইমের জন্য প্রিহিট করব? হিট কমপ্লিট হয়ে গেলে পরে এখানে হিট লেখাটা আসছে আর 180 আসছে। হিট লেখাটা হিট কমপ্লিট হয়ে গেলে পরে এখানে টাইমিং দেখাবে, টাইমিং আর 180 দেখাবে। তখন কি করবেন, এই যে লাল বাটনটা আছে স্টপ বাটনটা, এটাকে দুবার প্রেস করবেন। একবার প্রেস করলেন পজ হয়ে গেল, আবার প্রেস করবেন পুরো রিসেট হয়ে গেল। আপনাকে প্রথম থেকে করতে হবে। যখন হিটটা কমপ্লিট হয়ে যাবে পুরো দুবার এটাকে প্রেস করবেন, ক্যান্সেল হয়ে গেল, দেন আবার কনভেকশন প্রেস করবেন। ঠিক আছে, করার পরে সিলেক্ট, টাইম সেট, মোটামুটি 25-30 মিনিট মতো সময় লাগে কেক হতে। টাইম সেট করে স্টার্ট। আচ্ছা, এই তিনটে আপনার আলাদা আলাদা গেল। এটা আপনার গরমের জন্য, বয়েলের জন্য, এটা হচ্ছে আপনার পোড়ার জন্য, এটা হচ্ছে বেকিংয়ের জন্য। এবার হচ্ছে এর কম্বিনেশন। এখানে সাইনগুলো দেখবেন, এটা হচ্ছে মাইক্রো সাইন বয়েলিংয়ের, এটা গ্রিলিংয়ের, এটা কনভেকশনের। এইগুলোর কম্বিনেশনে আপনি যদি কোনো রেসিপি বানাতে চান সেক্ষেত্রে আপনি সেটাও বানাতে পারবেন। এই যে কম্বি লেখা রয়েছে এটাকে প্রেস করুন, প্রেস করলে CB1 আপনার সাইন আছে মাইক্রো আর গ্রিলে, মানে এই দুটোর কম্বিনেশনে আপনি যদি কোনো রেসিপি বানাতে চান, যেমন তন্দুরি বা শিক কাবাব যদি বানাতে চান সেক্ষেত্রে আপনি এই দুটোর কম্বিনেশনে বানাতে পারবেন। কীভাবে, এখানে CB1 আছে, এখানে সিলেক্টটা প্রেস করবেন, দুবার প্রেস করতে হবে। টাইমিং চলে এলো, টাইম সেট করলেন, করে স্টার্ট। ওটা তো যেটা আপনার পাওয়ারটা দেখালো ওটা 600 দেখালো। হ্যাঁ, 600টা কম বেশি হ্যাঁ করতে পারবেন, কোনো অসুবিধা নেই। কম্বিনেশন সিলেক্ট, আচ্ছা ম্যাক্সিমাম আপনার 600 600 ওয়াটেই রাখবেন। ঠিক আছে, হলো। আবার সিলেক্ট, টাইম সেট করবেন, স্টার্ট। আচ্ছা, নেক্সট হচ্ছে কম্বিনেশন 2 CB1, এটা প্রেস করুন, CB2 চলে আসলো। এটা হচ্ছে এই দুটোর কম্বিনেশনে যদি কোনো রেসিপি আপনি বানাতে চান সেক্ষেত্রে বানাতে পারবেন। সেম প্রসেস, সিলেক্ট, আবার সিলেক্ট, টাইম সেট, স্টার্ট। ম্যানুয়াল বুক নিয়ে আসুন। আর একটা যেটা কনভেকশন আর গ্রিল ওরকম হয় না নাকি? না, ওটা দুটো কম্বিনেশন, মাইক্রো আর গ্রিল, গ্রিল আর আপনার মাইক্রো আর কনভেকশন, এই দুটো কম্বিনেশন। আচ্ছা ঠিক আছে, আর ম্যানুয়াল। আচ্ছা, এবার বলে কি পাওয়ার ডেকো। ফ্রিজে আমরা কাঁচা মাছ মাংস রাখি, ওটা বরফ হয়ে যায়। এখানে দেখুন দেওয়া রয়েছে 1 মিট, 2 পটেটো, 3 ফিশ। ঠিক আছে, ওই বরফটাকে আমি মেল্ট করতে চাই,
সাপোজ আপনি কাঁচা মাংস রেখেছেন, সেটা বরফটা মেল্ট করবেন। মিট কত আছে? একে আছে। পাওয়ার ডিপোজটা প্রেস করলাম, করলেই এক চলে আসবে। সিলেক্টটা প্রেস করবো, তাহলে কী হবে এখানে 200 দেখান, মানে এটা হচ্ছে পরিমাণ 200 গ্রাম। এবার ওইটা আপনার কতটা আছে, 200 গ্রাম, 300 গ্রাম, 400 গ্রাম, যতটা থাকবে সিলেক্ট করলেন, করে স্টার্ট। অটোমেটিক ও টাইম নেবে। এই টাইমের 9 মিনিট। হ্যাঁ, এই টাইমের মধ্যে ও বরফটাকে মেল্ট করে দেবে। তা ওটা যদি আমি মাইক্রোওয়েভে করি হাই পাওয়ারে? সিদ্ধ হয়ে যাবে। হ্যাঁ, সিদ্ধ হয়ে যাবে, বরফটা মেল্ট তো হবে, প্লাস আপনার মিটটা সিদ্ধ হয়ে যাবে। ও দাও বাবা, বইটা দাও, শুধু বইটা দাও, তাহলে হবে। আচ্ছা, এবার এইগুলো যেগুলো ধরুন আর একটা কথা বলি, ওই যে যেটা ডিপ ফ্রস্টটা, ভাতটা আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম, রাইস ওটা আমি ডিপ ফ্রিজে রেখেছি, বাইরে নরমাল টেম্পারেচারে রেখে তারপর মাইক্রোওয়েভে দিয়ে গরম করতে হবে। আর আমি যদি ডাইরেক্ট অনলি ফর ডিপোজ যেগুলো করতে পারবেন সেগুলো আপনার দেওয়া রয়েছে। মিট, পটেটো, ফিশ, ঠিক আছে, ব্রেড, কেক, ফ্রুট, ঠিক আছে। ফল আবার কি ডিপ ফ্রস্ট করবে? ডিপ ফ্রিজে রাখা যাবে? ফ্রিজে রাখলে কি হয়, ফলটা একটু হার্ড হয়ে যায়। ফল বলুন, যে কোনো কেক ঠেক বলুন, তো ওটাকে একটু সফট করার জন্য আর কিছু। আচ্ছা, আচ্ছা, স্লিম ফ্রাই, রুটিনান, এগুলো হচ্ছে আপনার অটো কুকমেন্ট। এইগুলোতে আপনার টাইম টেম্পারেচার কিছু সেট করতে হবে না, সব কিছু সেট করা যায়। যেটা আপনাকে করতে হবে, এখানে সব কিছু দেওয়া রয়েছে, কি কি রেসিপি আপনি বানাতে পারবেন। এগুলো হচ্ছে আপনার কিছু রেসিপি দেওয়া রয়েছে এখানে, ঠিক আছে। সেগুলো আপনি এখান থেকে ম্যানুয়াল বুক থেকে খালি আপনাকে সেই রেসিপির কোয়ান্টিটি সেট করতে হবে, কতটা আপনি বানাতে পারবেন সেটাই বানাতে হবে। তার বেশি কম এই অপশানে আপনি বানাতে পারবেন, তখন আপনাকে ম্যানুয়ালি বানাতে হবে। ইন্ডিয়ান স্লিম ফ্রাই সাপোজ করবেন, এখানে দেখুন 1 1 1 2 1 3 4 করে দেওয়া রয়েছে। টোটাল 4টে পার্ট আছে আপনার ইন্ডিয়ান স্লিম ফ্রাই, ঠিক আছে। একটা হচ্ছে ইন্ডিয়ান স্লিম ফ্রাই, একটা হচ্ছে পটেটোস ভেজিটেবল, একটা সি ফুড, আর একটা হচ্ছে চিকেন, ঠিক আছে। ইন্ডিয়ান স্লিম ফ্রাই যদি করেন, ঠিক আছে, স্লিম ফ্রাই প্রেস করলেন 1, সিলেক্ট প্রেস করলে প্লাসে 1 চলে আসবে। 1 মানে সামোসা বানাবেন, ও আচ্ছা আচ্ছা, 4 পিস, তার বেশি বানাতে পারবেন না। জাস্ট সিলেক্ট, সিলেক্ট আগে করে দিয়েছি, স্লিম ফ্রাই, সিলেক্ট, দেন সিলেক্ট। এই টাইমের মধ্যে আপনার মানে সব রেডি করে করবে। 4টে সমস্যা করতে 6 মিনিট টাইম, এই 16 মিনিট টাইম লাগবে। হ্যাঁ, সমস্যাটা কিভাবে বানাবেন, এই প্লেটটাকে অয়েল ব্রাশ করে নেবেন, ঠিক আছে। অয়েল ব্রাশ করে নিয়ে সমোসাগুলোকে অয়েল ব্রাশ করে নিয়ে ওই প্লেটের উপরে এই প্লেটটাকে বসিয়ে দেবেন। ওই প্লেটটা সবসময় বসানোই থাকবে, বসিয়ে যেরকম করলাম ওরকম করে জাস্ট স্টার্ট। ইন্ডিয়ান রেসিপি সবকটাই সেরকম, ঠিক আছে, কিচ্ছু নেই, সেম প্রসেস। সাপোজ আপনি 2 করবেন, 1 আছে এখানে, 2 করলেন, সিলেক্ট। এখানে পটেটোসের কি আছে দেখে নিন, ফিশ 2 1 এ, ঠিক আছে, 2 1 ফ্রোজেন ওভেন চিপস নাকি, সিলেক্ট, টাইমিং নিয়ে নেবে। এখানে জাস্ট আপনাকে ম্যানুয়াল বুক থেকে এগুলো যেগুলো আছে, এগুলো জাস্ট ম্যানুয়াল বুক থেকে আপনাকে কোয়ান্টিটিটা সেট করতে হবে, কিছু কিছু জানা জিজ্ঞাসা। আর ওইটা টার্নেবল অন অফ, টার্নেবল অন অফ করবেন না, টার্নেবল অন অফ, তাহলে কী হবে, যে মোটরটা আছে মুখটা খাবে। আপনি যদি অফ করে রাখতে চান তাহলে কী হবে, প্লেটটা ঘুরবে না, প্লেটটা স্টিল থাকবে। ওতে কী হয়, মোটরটা জং করে মোটরটা তাড়াতাড়ি খারাপ হয়ে যায়, যার জন্য আমরা এটা অফ করতে পারবো, টার্নেবল অফ, ঠিক আছে। আচ্ছা, চাইল্ড লক ব্যাপারটা কি? চাইল্ড লকটা হচ্ছে সাপোজ যদি আপনার ইয়ে থাকে, বাড়িতে বাচ্চা কাচ্চা থাকে, বাচ্চা আছে তো কী করবে, এটাকে চাইল্ড লক করে দিলে আপনার এই বাটনগুলো আর একটাও কাজ করবে। ও মানে ওটা শুধু টিপে ধরে কী করতে হবে, এটা একটু বলে দিন আমাদের। টিপে ধরে রেখে দিতে হবে, লক হয়ে গেল, আর একটাও কাজ করবে না। আচ্ছা, এটা যখন আমি কোনো ইউজ করছি না, তাই তো, তখন আবার যখন ইউজ করবেন, দেওয়ার পর তো এদিক ওদিক করছে, তখন যদি বাচ্চা যদি টেনে ইয়ে করে সেক্ষেত্রে তো সমস্যা। আর একটা হচ্ছে যে অনেক সময় হয় কি, রান্না হয়ে গেল কিন্তু পিছনে মোটরটা চলছে,
ওটা তো তখন চলে কি কি আর cooling ডাইরেক্ট বন্ধ করে দেবো না কুলিং ফ্যানটা চলবে বন্ধ করবেন না। যখন ফ্যান ওটা বন্ধ হবে? অনেকক্ষণ যখন মেশিনটা চলে এটা হিট হয়ে যায় তো, হুম। তো ওটাকে কুলিং করার জন্য ফ্যানটা যতক্ষণ না স্টপ হবে ততক্ষণ সুইচ অফ করবেন। ফ্যান যদি অনেকক্ষণ ধরে হ্যাঁ, চলছে? অনেকক্ষণ ধরেই চলবে। যদি আপনার মেশিন অনেকক্ষণ চলে আপনার মোটামুটি 5-7 মিনিট মতো পাখাটা চলবে ওটাকে ঠান্ডা করার জন্য। ঠান্ডা হয়ে গেলে অটোমেটিক পাখা বন্ধ হয়ে যাবে। অল্পক্ষণ মেশিন চালালেও মায়েদেরটা দেখতাম অনেক। না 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 না, এটা অল্পক্ষণ চালালে হবে না। আমি তো অল্পক্ষণ চালালাম, চলছে ফ্যান। এটা অনেকক্ষণ যদি মেশিনটা আপনার চলে, খুব হিট হয়ে যায় এগুলো, তখন সেই ক্ষেত্রেই হবে। আদারওয়াইজ এটা ম্যাক্সিমাম আপনার হবে, আমি বলে দিচ্ছি, কেক টেক বানাতে গেলে কনভেকশন যখন করবে তখনই একটু পাহাড় হয়েছে, আদারওয়াইজ